আসো বন্ধুরা মিলেমিশে শুনি কৃষ্ণ রাধার ভালোবাসার ভজন। গোকুলের মাঠ ভরে আছে বাঁশির সুরে। যেদিকে তাকাই সেদিকেই মধুর আভা ছড়িয়ে দিচ্ছেন নীলমণি কৃষ্ণ। প্রেম যেন তার প্রতিটি ধ্বনিতে, প্রতিটি হাসিতে, প্রতিটি পদক্ষেপে। আজও ভক্তের হৃদয়ে সেই প্রেম অমর হয়ে আছে। রাধার আঁচলে লুকিয়ে আছে চিরন্তন প্রেমের রহস্য। রাধা আর কৃষ্ণের ভালোবাসা কেবল এক দেহের নয়, এক আত্মার মিলন। পৃথিবীতে যত প্রেম কথা আছে, তার উৎস হল এ প্রেম। রাধা জানেন, কৃষ্ণের বাঁশি কেবল গান নয়, এ এক ডাক, যেখানে প্রতিটি সুরে ভক্তি আর ভালোবাসার ছোঁয়া। ভক্ত যখন কৃষ্ণের নাম জপ করে, তখন মনে হয় যেন রাধার মতোই হৃদয়ে ভিজে যাচ্ছে। রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, এই মন্ত্র জপ করতে করতে ভক্ত বুঝতে পারেন, প্রেম মানেই ঈশ্বর। কৃষ্ণ কেবল এক দেবতা নন, তিনি প্রেমের প্রতীক। কৃষ্ণের প্রেম মানেই সমর্পণ। গোপিনীরা যেমন তার ডাক শুনে সব ভুলে দৌড়ে যেতেন, তেমনি ভক্তেরও উচিত কৃষ্ণের নামে সমস্ত দুঃখ যন্ত্রণা ভুলে যাওয়া। ভক্তির আনন্দই প্রকৃত প্রেম। একদিন বৃন্দাবনের কদমতলায় কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন। চারিদিকের বাতাস থেমে গেছে, পাখিরা গান থামিয়েছে, শুধু রাধা এগিয়ে আসছেন ধীরে ধীরে। তার চোখে কৃষ্ণের প্রেম, তার হৃদয়ে কৃষ্ণের নাম। সেই মুহূর্তটাই হল ভক্তির প্রকৃত রূপ, যেখানে আর কোনো বিভাজন নেই, কেবল প্রেম আর প্রেম। আমরা যদি জীবনে কৃষ্ণকে ভালোবাসতে পারি, তবে এই সংসারের সমস্ত কষ্ট ছোট হয়ে যায়। কারণ কৃষ্ণের প্রেম সীমাহীন, নিঃস্বার্থ, শাশ্বত। তার নাম জপ করলেই মনে হয় হৃদয়ের সব ভার হালকা হয়ে গেছে। ভক্তি আর প্রেমের এই সুরই হল কৃষ্ণ ভজন। এখানে দুঃখের জায়গা নেই, আছে শুধু আনন্দ, সমর্পণ আর মিলনের আশা। তাই এসো, আমরা সকলে মিলিয়ে গাই, রাধে কৃষ্ণ, প্রেমের সাগর, তোমার নামে ভরে যাক মন। বাঁশির সুরে মুছে যাক ব্যথা, তোমায় নিয়ে জাগুক জীবন। কৃষ্ণের প্রেম যে একবার হৃদয়ে ধরা দেয়, সে আর কখনো হারায় না। ভক্তির এই আলো চিরদিন পথ দেখায়। এই প্রেম আমাদের করে তোলে মুক্ত, করে তোলে আনন্দময়। যদি গল্পটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ফলো করুন।